অনেকের ভিতরে একটা ভুল ধারণা আছে যে Symphony H300 সেটগুলা eMMC রিপেয়ার হয় না কিংবা চালু হয় না কিংবা বেশিরভাগই হয় না, অনেকেই রিটার্ন করে দেন। তো অনেকে আমাকে কল করে থাকেন কিংবা আমার অনেক স্টুডেন্টরা এই প্রবলেমে পড়ছে। আলহামদুলিল্লাহ যারা আমার সাথে কাজ করতেছে তাদের এই প্রবলেমটা সলভ হয়েছে। তো আমি দেখেন এই জায়গায় একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন H300 মোবাইল U5 বক্সের মাধ্যমে ফাইল রাইড হচ্ছে। মূল প্রবলেমটাই হয় H300 মোবাইলগুলা আপনার eMMC পার্টিশন করার পর আপনার মোবাইল রানও করে না, আর ইউএসবি দিয়ে ফ্ল্যাশও দিতে পারেন না। ডিরো মিরর 4032 কিংবা এইসব আবুল তাবুল আপনার আসে। তো আমার এক ছাত্র বলছিল আবুল তাবুল, এই জন্য আমি বললাম মেসেজ আসে, কাজ হয় না। দেখেন এই যে মোবাইল কানেক্ট করা এবং আমার ফার্মার এই জায়গায় রাইড হচ্ছে, আর আমি ড্রাইভারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই জায়গায় ডিভাইস ম্যানেজার থেকে এই জায়গায় দেখেন এই যে এমটিকে ড্রাইভার, এই জায়গায় ড্রাইভার লোড হয়েছে। আর এই জায়গায় দেখেন ফাইল প্রায় অনেকটা ঢুকেই গেছে, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফাইলটা এখন ঢুকছে। এই যে অ্যান্ড্রয়েড ফাইল, একটু সময় লাগবে অ্যান্ড্রয়েড ফাইল ঢুকতে। এই যে এমটিকে প্রিলোডার,
আমাদের ড্রাইভার এমটির ইউএসবি পোর্ট পাইছে এবং আমাদের এই জায়গায় দেখেন হাই স্পিড ইও5 যে ইয়াটা, এই আমাদের ইও5 বক্স কানেক্ট করা এবং আমাদের মোবাইল কানেক্ট করা। আমি এই জায়গায় পাওয়ার সাপ্লাই দিয়ে কানেক্ট করছি। তো যেহেতু H300 মোবাইলগুলো ব্যাটারি এইভাবে কানেক্ট করা যায় না, এই জন্য পাওয়ার সাপ্লাই দিয়ে আমি ফ্লাশিংটা করতেছি। তো পাওয়ার সাপ্লাই দিয়ে ফ্লাশিং করার পরে আমাদের মোবাইল রান হয়ে যাবে। সরাসরি আমি আপনাদেরকে দেখাবো, কারণ এই মোবাইলটাতে অনেকেই প্রবলেমে আছেন। এই H300 মোবাইলগুলো রিপেয়ার করতে গেলে রিপেয়ার হচ্ছে না, আবার রিপেয়ার হচ্ছেও দেখা যাচ্ছে যে ফ্লাশ দিচ্ছেন ডেড হয়ে গেছে, কিংবা আপনি যে কোনোভাবে ডেড হয়ে গেছে, eMMC প্রবলেম আপনি বুঝতে পারলেন। কিন্তু সেক্ষেত্রে eMMC খুলে যখন বক্সে আপনারা ডিটেক্ট করান কিংবা আইডেন্টিফাই দেন, তখন দেখেন হেলথ রিপিট ভেরিবেট কিংবা 90% MLC কিংবা SLC রিপোর্ট ব্লকেট। সেক্ষেত্রে জিবি পার্টিশন করে রিপেয়ার করলে রিপেয়ারও হয়, কিন্তু রিপেয়ার হওয়ার পরে মোবাইল চালু হয় না, চালু হয় না। আর এই অবস্থায় যখন আমরা ইউএসবি দিয়ে ফ্লাশ করতে যাই তখন ফ্লাশিংও নেয় না। তো এটা H300 মোবাইল MTK 6592, বিশেষ করে 6592 এই সিপিইউগুলোতে একটু বেশি প্রবলেম হয়। তো এই আসলে একটা জিনিস কি, মানে যত প্রবলেম তত সমাধান, এই একটা কথা যেমন ঠিক এরকমই, যে আপনি যত প্রবলেমে পড়বেন ততই আপনার সমাধান হবে। তো আমি এটা দেখাবো আপনাদেরকে যে এটা ফুললি কিভাবে রানিং হয়। এবং H300 এখানে বলে রাখা ভালো, H300 মোবাইলগুলো প্রত্যেকটা মোবাইল আপনার দেখা যায় যে 75% আপনার কিংবা 80% মোবাইলের eMMC রিপেয়ার করলেই প্রবলেমটা সলভ হয়ে যায়। কিছু কিছু প্রবলেম আছে যেগুলো eMMC চেঞ্জ করা লাগে। তো 75 থেকে 80% মোবাইল চেঞ্জ করলে রিপেয়ার করলে হয়ে যায়, চেঞ্জ করা লাগে না। তো যাই হোক, এই মুহূর্তে আমার এক স্টুডেন্ট কল দিছে, আমি রিসিভ করলাম পিসিতে। তো উনিও H300 নিয়ে অনেক প্রবলেমে ছিল। যাই হোক, ওনার সাথে একটু কথা বলি, দেখি কী অবস্থা। তো লাইভলি কাজ করতেছি। হ্যালো, জি আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি। হ্যাঁ রেজন ভাই, স্ক্রিনটা শেয়ার করতেছি। আপনি একটু ম্যাক হস্টটা করেন, ম্যাক হস্ট ওটা ডিজেবল করা আছে, ওটা ইনেবল করে দেন। আমার ফটোর উপরে আমার ভিডিওটা যে দেখতেছেন, আমার ভিডিওর উপরে আপনি যান, যাওয়ার পরে ওই জায়গায় অপশন বাটনে ক্লিক করলে ম্যাক হস্ট নামে একটা লেখা আসবে, ওটা ইনেবল করে দেন। ঠিক আছে, দিছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার শেয়ার দিয়ে দিই। দেখেন তো আমার স্ক্রিনটা কি দেখতেছেন আপনি? দেখতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো এখন এই জায়গায় একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, গুরুত্ব সহকারে দেখেন। সেটা হচ্ছে এই যে দেখেন